নমস্কার, আমি সাহেব চক্রবর্তী। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি নিয়ে এসেছি আজকের দিনে মনের জন্য রিকোয়ারমেন্ট থাকে ছোট ফ্রিজ, খুবই ছোট ফ্রিজ, যেটা খুব কম স্টোরেজ ক্যাপাসিটিতে থাকে, কিছু কিছু মানুষের লাগে। সেই ফ্রিজটার উপরে আমি আজকে ভিডিও বানাচ্ছি। আমার সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে ভিডিও করে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ছোটো সাইজ, রেড কালারের। এটা একটা ফ্রিজ, সিঙ্গেল ডোর। এবার এটা দামটা আমি বলে দিচ্ছি, তার সঙ্গে মডেলটাও দেখাচ্ছি। যারা ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে নেবেন বন্ধুদের সাথে, লাইক করে নেবেন। ঠিক আছে, দেখতে থাকুন। এই যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিপিএল কোম্পানির সিঙ্গেল ডোর ছোটো ফ্রিজ একটা, যেটা মুর্শিদাবাদে পাওয়া যাচ্ছে। তাদের খুব কম রিকোয়ারমেন্ট থাকে, যে ছোটো ফ্রিজ লাগবে বাড়িতে, সেটা একবার ইউজ করতে পারে। বিপিএল কোম্পানির, ভালো বড় কোম্পানিরই। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দেখতে, বিপিএলের লোগো দেওয়া আছে। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা 5 ইয়ার্সের ওয়ারেন্টি অন কম্প্রেসারের উপরে। সুন্দর একটা হ্যান্ডেল রয়েছে এবং তার সঙ্গে রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা হ্যান্ডেল রয়েছে, গোটাটাই রেড, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। পুরোপুরি ব্যাক প্রিন্ট সেট দেখে দিই আপনাদেরকে, টোটালটাই ব্যাক ক্লিন, পিছন থেকে কোনো কয়েল নেই, কিন্তু সাইডটা আপনার একটু গরম হবে, হিট হবে। দেখতেই পাচ্ছেন খুবই হালকা ওয়েট দেখতে পাবেন। আমি খুব একটা হাতে নড়াচ্ছি, ফ্রিজটাকে রিমুভ করছে, নড়ছে। খুব সিম্পল, বিপিএল কোম্পানির সিঙ্গেল ডোর ফ্রিজ। এটা লিটার ক্যাপাসিটি 97 লিটার, কিন্তু এর মধ্যে স্টোরেজ ভলিউম দিয়েছে 93। 1 স্টার রেটিং, 235 ইউনিট। এবার আমি ভেতরের ডেকোরেশনটা দেখাচ্ছি আপনাদেরকে। এই ফ্রিজটার ভেতরের ডেকোরেশন, এটা উপরের দিকে রয়েছে একটা ডিপের জায়গা, দেখতেই পাচ্ছেন। স্টোরেজ, টাফেন গ্লাস রয়েছে এই ছোটো ফ্রিজের মধ্যে, খুবই ভালো। যেটা ছোটো ফ্রিজের মধ্যে টাফেন গ্লাস দিয়েছে, তারপরে দিয়েছে আপনার একটা ছোট্ট ভেজিটেবিল বক্স, তার সঙ্গে দিয়েছে এইসব দিকে স্টোরেজের জায়গা। খুবই সুন্দর ছোটোর ওপরে ফ্রিজ। এটা রয়েছে টেম্পারেচার বাড়ানো কমানোর জায়গা, নবটা ম্যানুয়াল সুইচ দিয়েছে। এটা আপনারা মুর্শিদাবাদের মধ্যে সবথেকে কম দামে পেয়ে যাবেন। মোটামুটি 3.5 ফুট মতো হাইট, দেখতেই পাচ্ছেন। বিপিএল কোম্পানির সিঙ্গেল ডোর ফ্রিজ। এটার দাম রয়েছে 10,000-এর মধ্যে, প্রাইসটাও খুব কম। যারা 10,000-এর মধ্যে বাড়িতে বা ঠাকুর ঘরের জন্য বা সিঙ্গেল অফিসে চাকরি করছে, এরকম যদি নিজেদের খুব কম রিকোয়ারমেন্ট থাকে, খুব কম দামে একটা ছোটো ফ্রিজ কিনবে নিজেদের ইউজের জন্য, পার্সোনাল ইউজের জন্য, যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য, তারা এই ফ্রিজটা একবার ট্রাই করতে পারে। এটা গোটা মুর্শিদাবাদের মধ্যে পাওয়া যাচ্ছে। আমি এটা বর্তমানে রয়েছি ফার্নিচার পয়েন্টে, একবারে কুলি চৌরাস্তা মোড়ে এই ফ্রিজটা এখানে বর্তমানে আছে। তার সঙ্গে আরও যদি ডিসকাউন্ট দেয়, ওনারা দেবে এক্সট্রা ডিসকাউন্ট। তাহলে দেখলেন আপনার ভিডিওটা, এটা বিপিএলের ফ্রিজ সিঙ্গেল ডোর। যারা সিঙ্গেল বাড়িতে চাকরির জন্য আছেন বা ছোটো ফ্যামিলি নিয়ে আছেন, যারা খুব কম দামে ফ্রিজ খুঁজছেন, তারা এই ফ্রিজটা একবার ট্রাই করতে পারেন। এটা আসছে আমাদের মুর্শিদাবাদে 1 স্টার রেটিংয়ের মধ্যে, আর তার সঙ্গে আসছে স্টোরেজ ভলিউম 100 লিটারের মধ্যে। এর মধ্যে ডিপও রয়েছে, ভেজিটেবল বক্সও রয়েছে, তার সঙ্গে রয়েছে টাফেন গ্লাসও, এবং খুব বাড়ির মধ্যে স্পেস, খুব কম জায়গা খাবে। 3.5 ফুট হাইটের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালারের মধ্যে আসছে। বিপিএল কোম্পানি, খুব সার্ভিসও ভালো আছে। এই ফ্রিজটার দাম মাত্র 10,000-এর উপরে। যারা ভিডিওটা আমার দেখছেন প্রথম, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে নেবেন বন্ধুদের কাছে, লাইক করে দেবেন আমার ভিডিওটাকে। আমি সাহেব চক্রবর্তী, এরকমই আমি ভিডিও নিয়ে আসি ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের ওপরে। ধন্যবাদ, দেখাবে নতুন ভিডিওতে। টাটা।